হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ড্রেসিং টেবিলের ছোট্ট একটা রাউন্ড পাল্লা। আমরা সিএনসি মেশিন দিয়ে এই রাউন্ড পাল্লাটার উপরে কাজ করতেছি। অনেকে এটা জানে না আসলে যে রাউন্ড কাঠের উপর আবার কিভাবে ডিজাইনটা করা হয়। তো সেক্ষেত্রে যদি আপনারা কেউ জানতে চান কিংবা শিখতে চান, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই রাউন্ডের উপরে কাজটা শেখানো হবে। আপনারা চাইলে আমাদের সাথে যে কেউ যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ করার ঠিকানা হচ্ছে কুষ্টিয়া ডিস্ট্রিক্ট, ভেড়ামারা থানা। আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01310 620015। আমি আবারও বলতেছি 01310 620015।